হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমি সোহাগ সিঙ্গাপুর থেকে বলছি। তো চলুন ঘুরে আসি। বন্ধুরা, আজকে আমি আছি সিঙ্গাপুর ডোবিকোট। তো এই পার্কে আপনার সচরাচর সবাই আসে না, আর আসলো দিকে অনেকটা সুন্দর একটা জায়গা। তো আপনারা যদি কেউ না যান ডোবিকোটে, আর যেয়ে থাকলে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও যান না, আপনারা একবার হলেও ঘুরে আসতে পারেন ডোবিকোট পার্ক থেকে। তো এখানে আসলে কি সময় কাটানো বা বিকালবেলা খুবই ভালো লাগবে আপনার কাছে। আর সামনে হলো যে আপনার রেসিডেন্ট হাউস। হ্যাঁ, এই যে এদিকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা ঘুরে আসতে পারেন ডোবিকট পার্ক থেকে। আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে, কারণ আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে অনেকটাই ভালো লাগতে পারবে। কারণ ডোবিকট পার্কে আসলে কি আমার কত একটা বেশি যাওয়া হয় না। তো আপনারা যেয়ে আসতে পারেন, ঘুরে আসতে পারেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনি যাবেন, হ্যাঁ যাবেন, কথা ঠিক আছে। খুব শর্টকাটে চলে যাবেন, শর্টকাটে চলে আসবেন। তো এটা আপনার জন্য ভালো হবে। আর বেশি সময় লেন্দি ধরে আপনি থাকতে পারবেন না। লেন্দি ধরে থাকতে গেলে দেখা যাবে কি আপনার সমস্যা হইতে পারে। এটা হতেই পারে, স্বাভাবিক। কারণ বলে কর্মকর্তার হাউস, তো আপনি এখানে লেন্দি ধরে থাকবেন না, কখনো না। তো আপনারা যারা যাবেন শর্টকাট চলে যাবেন, শর্টকাটে চলে আসবেন, আপনাদের জন্য ভালো হবে। আমরা কিছুক্ষণ দেখা যাচ্ছে এটা মেরিনার আমাদের, আমরা সিঙ্গাপুর যে মেরিনা, সিঙ্গাপুর সিটি। তো সিঙ্গাপুর সিটিটা আসলে কি অনেক সুন্দর একটা জায়গা। আর অনেক সুন্দর একটা জায়গা। আপনারা ঘুরে আসতে পারেন বা যেতে পারেন, দেখতে পারেন। আপনাদের কাছে সবার কাছেই ভালো লাগবে, অনেকটাই ভালো লাগবে। কারণ সিঙ্গাপুর সিটিটা আপনার, সিঙ্গাপুর সিটি সব জায়গায় পুরো সিঙ্গাপুরটাই সিটি। আপনারা যারা এখনও যান না বা সিঙ্গাপুর মেরিনাতে যান না, আপনারা যেয়ে আসতে পারেন। আর যদি আমার দর্শক আমার চ্যানেলটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।